কফ সারাবেন যেভাবে। কামরাঙ্গা শীতল ও টক, তাই কফ সরাতে বিশেষ ভূমিকা পালন করে। অথবা খাওয়ার আগে সন্দেব লবণ দিয়ে একটু আদা চিবিয়ে খেলে কফ ভালো হয়ে যায়। অথবা শ্লেষ্মাজনিত কাশিতে খুব কষ্ট হয়, কফ ওঠে খুব কম। এ অবস্থায় তেলাকুচার মূল ও পাতার রস ৩ থেকে ৪ চামচ একটু গরম করে ঠান্ডা হলে আধা চা চামচ মধু মিশিয়ে খাওয়ালে শ্লেষ্মা তরল হয়ে যাবে এবং কাশিরও উপশম হবে। আমার এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। লাইক এবং শেয়ার করে উপকৃত করাবেন সকল বন্ধুদেরকে। পরিশেষে আপনার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।